হাই এভরিওয়ান, আজ আমি বেরিয়ে পড়েছি সকাল সকাল, খুব সকাল। তো আমি কোথায় যাচ্ছি তোমাদের সাথে পুরো ব্লগটার মধ্যেই শেয়ার করব, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। তো চলো প্রথমে ইন্ট্রোটা করে নিই তোমাদের সাথে। গুড মর্নিং এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল প্রতিস ব্লগ। সো গাইজ, আজ আমি চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর এটা আমার ফার্স্ট জার্নি ইন্টারন্যাশনাল, ইন্ডিয়া টু বাংলাদেশ বাই ট্রেন। এটা আমার ফার্স্ট ট্রিপ বা মানে ইন্টারন্যাশনাল। তো আমি ভীষণ এক্সাইটেড। তো তোমাদের সাথে আজকে পুরো ব্লগটা শেয়ার করব, তোমরা সাথে থাকো আর পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। আজ এই ব্লগের মধ্যে আমি কি কি দেখাবো তোমাদেরকে, আর কত কি খরচা, কিভাবে যেতে হবে না যেতে হবে, পুরোটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। তো এই হলো আমার পাসপোর্ট আর টিকিট। তো আমি এর কীভাবে যেতে হবে কলকাতা টু ঢাকা, সেটা তোমার খরচাটা তোমাদের বলে দিই প্রথমে। ট্রেনটার নাম হলো মেট্রি এক্সপ্রেস কলকাতা টু ঢাকা। এই ট্রেনটা ছাড়ে কলকাতা স্টেশন থেকে। আর এটা হলো দুটো নাম্বারের ট্রেন আছে। এক হলো 13109 টিউসডে ফ্রাইডেতে, এই দুদিনে ছাড়ে 7টা 10-এ। আর একটা হলো 13108 মানডে ওয়েডনেসডে স্যাটারডে 7টা 10-এ ছাড়ে। আর এসি ফার্স্ট ক্লাস এর ভাড়া হলো 2675 টাকা, এসি চেয়ার কার এর ভাড়া হলো 1780 টাকা। তো খরচা, এই টিকিটের খরচা এটা। আর তোমরা এবারে ওখানে চাইলে খাবার ট্রেনে সব ওঠে, খাবার তোমরা ওখান থেকে কিনে খেতে পারো। তো আমি বাড়ির থেকে খাবার বানিয়ে নিয়ে গেছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করব ট্রেনের খাবারও কীরকম কিনে খাবো, আর প্লাস বাড়ির থেকে নিয়ে গেছি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো, ট্রেন এখন ছেড়ে দিয়েছে, তো টাটা কলকাতা। তো গাইস, ট্রেনটা পারফেক্ট টাইমেই ছেড়েছে, 7টা 10-এ ছেড়েছে, গিয়ে পৌঁছাবে 4টে 10-এ। তো চলো দেখি কতটা সঠিক টাইমে ট্রেনটা গিয়ে পৌঁছায়। তো যেহেতু এত কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না, ভীষণভাবে মানে কুয়াশা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। তো চলো একটু চা খেয়ে নিই। তো আমি চা নিয়ে নিলাম এখন। তো গাইস, চাটা ভীষণ ভালো লাগছে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, বেশ ভালো লাগছে। একটু গরম গরম চা, যদি সাথে একটু পকোড়া থাকতো, ইস মায়ের হাতে পকোড়া ভীষণভাবে মিস করছি। তো কিছু যদি পকোড়া নিয়ে আসতে পারতাম তো খেতাম। ট্রেনে তো কিছুই উঠছে না, শুধু চা দেখছি, চা আর জল, আর কিছুই না। আর তাও বলে রেখেছি যে কিছু যদি স্ন্যাক্স কিছু পাওয়া যায়। তো আমি বাইরে থেকে সেরকম কিছু আনিনি, মা রুটি করে দিয়েছে আর সবজিও বানিয়ে দিয়েছে, আলুর দম। তো ওটাই খাবো, ওটা আমি নিয়ে এসেছি। ট্রেনের খাবার আমি নেব, দেখবো সেরকম মানে কীরকম টেস্ট আছে ট্রেনের খাবারে। তো চলো সব মিলিয়ে তোমাদের সাথে পুরো ব্লগটা শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, সবুজে সবুজ, ভীষণ ভালো লাগছে। তো চলো, আমরা এসে গেছি গেদে স্টেশন। তো এখানে এখন দাঁড়াবে 15 থেকে 20 মিনিট। তো এটা হলো ইন্ডিয়ার লাস্ট স্টেশন গেদে স্টেশন। তো গাইস, ট্রেন ছেড়ে দিয়েছে, তো আমরা এখন ঢুকছি বাংলাদেশ। তো টাটা বাই বাই ইন্ডিয়া। তো এখন বর্ডার ক্রস করছে গাইস, বাংলাদেশ বর্ডার। তো ভীষণ ভালো লাগছে, কখন গিয়ে ঢাকাতে পৌঁছাবো, কখন যাব, সেই একটা এক্সাইটমেন্ট মানে মনের মধ্যে হয়ে আছে যে কখন যাব। ওখানে আমার সব ফ্রেন্ডরা ওয়েট করছে। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
গাইজ দর্শনা স্টেশন এসে গেছে। তো এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছে, সেই শ্যুটটা আমি করিনি। তো এটা হলো বাংলাদেশের ফার্স্ট স্টেশন দর্শনা। আর এখানে ইঞ্জিন চেঞ্জ হয়েছে। আর এখানে হলো বাংলাদেশের পুলিশ এখান থেকে উঠেছে দর্শনা স্টেশন থেকে, আর আমাদের ইন্ডিয়ান পুলিশ গেদে স্টেশন থেকে নেমে গেছে। তো গাইস একটা কফি নিয়ে নিলাম, ভীষণ ঠান্ডা ঠান্ডা করছে, তো একটা কফি নিয়ে নিলাম। তো বাংলাদেশের কফি কিরকম টেস্ট চলো খেয়ে দেখি। আর ইন্ডিয়ার কফি, ইন্ডিয়ার চা তো খেয়েছিলাম, তো ঠিকঠাক ছিল। হ্যাঁ, এটাও ঠিকঠাক আছে, খারাপ হয়নি, ভালোই হয়েছে কফিটা। তো গাইজ আমি মানি চেঞ্জ করেছি কলকাতা স্টেশন থেকে, কারণ ট্রেনের মধ্যে আমি এটা ওটা কিনবো, তখন হয়তো লাগতেই পারে, তার জন্য আমি এখানে করে নিয়েছি, মানি চেঞ্জ করে নিয়েছি। তো দেখো কফির সাথে আমাকে মানে 10 টাকা ছিল না বলে ছেলেটার কাছে, তো আমাকে বললো যে 5 টাকা করে দুটো টফি আমাকে দিয়েছে এখান থেকেই, তো কফির সাথেই আমাকে দিয়েছে। তো দেখি চলো টফিটা কীরকম খেতে, বলছে তো বাংলাদেশের চকলেট, খেতে খুব টেস্টি, আপনি খেয়ে দেখুন। তো চলো গাইস খেয়ে দেখি এটা কীরকম টেস্ট। সব কিছু খাওয়া ভালো, টেস্ট করা ভালো, তাই না? দেখে কিন্তু বেশ ভালোও লাগছে, ছোট্ট ছোট্ট চকলেট। খেতেও টেস্ট আছে, খারাপ না, একদম চলে যাবে, ঠিকঠাক আছে। তো গাইস আমি একটা এখান থেকে ব্রেড কাটলেট নিয়ে নিয়েছি। তো এটা এখন খুলে দেখি কিরকম দেখতে লাগছে, খেতে কিরকম হবে জানি না। আমি বাড়ি থেকে তো খাবার নিয়ে এসেছি, তোমাদেরকে আমি আগেই বলেছি আমি বাড়ি থেকে খাবার নিয়ে এসেছি। তো চলো দেখে তো আমার কিরকম লাগছে, পুরো ঠান্ডা, একদম ঠান্ডা, কোনো গরম নেই। তো আমার ঠিক ভালো লাগলো না, তো আমি এটা খেলাম না, এটা আমি রেখেই দিলাম। আমার মা যেটা বানিয়ে দিয়েছে, রুটি আর আলুর দম বানিয়ে দিয়েছে, তো সেটা আমি এখন খাবো। তো চলো, মায়ের হাতের খাবার ভীষণ টেস্টি, বাড়ি থেকে নিয়ে এসেছি, তো এটাই খাবো আমি। তো গাইজ দেখো এই সেতুটা বিশাল বড়, এই সেতুটা পেরোতে পুরো আধ ঘন্টা সময় লাগে। তো এটা হলো বঙ্গবন্ধু সেতু। তো বাঁদিকে জল, আর মাঝখানে রেল লাইন, আর ডান দিকে রাস্তা। তো ভীষণ সুন্দর লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে। তো গাইস আমরা এসে গেছি ঢাকা স্টেশনের কাছাকাছি এসে গেছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা ঢাকাতে পৌঁছে যাব, ঢাকা ক্যান্টনমেন্ট স্টেশনে আমরা পৌঁছে যাব। তো ফাইনালি আমরা চলে এসেছি গাইস। তো এখানে বিশাল লাইন পড়েছে, ইমিগ্রেশনের জন্য বিশাল লাইন পড়েছে, দেখো ঢাকা ক্যান্টনমেন্ট লেখা এখানে। তো আমি ভীষণ এক্সাইটেড, আমার ফ্রেন্ডরা সব ওইদিকে আমাদের জন্য ওয়েট করে আছে। তো চলো ইমিগ্রেশনটা আমরা শেষ করে নিই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো গাইজ ব্লগটা অনেকটাই বড় হয়ে যাবে, তো আমি ব্লগটা এখানেই শেষ করছি। আর তোমাদের কাদের কাদের ভালো লাগলো এই ব্লগটা দেখে, আর তোমরা কে কে ইন্ডিয়া থেকে বাংলাদেশে এসে একটা অবশ্যই কমেন্ট করবে, কে কোথা থেকে আমার এই ব্লগ দেখছো তোমরা। তো আমি আবার আসবো নেক্সট ব্লগ নিয়ে, এই ঢাকার বাংলাদেশের ব্লগ নিয়ে আমি আসবো। তো দেখো আমার ফ্রেন্ডরা চলে এসছে, তো তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো টাটা, বাই।